বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন ও রাজস্ব লোপাটে ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী তাকসিম খানের সময় ৫,০০০ কোটি টাকার বেশি দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠেছে। এতে রাজধানীবাসীর পানি ও পয়সেবার দাম বেড়েছে। এছাড়া বৈদেশিক সহায়তা নির্ভর প্রকল্প বাস্তবায়নে এই সংস্থাটি প্রায় ২৫,০০০ কোটি টাকা ঋণগ্রস্ত হয়ে পড়েছে। দুর্নীতির বরপুত্র ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী তাসকিম খান কর্মকর্তা কর্মচারীদের চাপের মুখে পদত্যাগ করেছেন। ১৪ আগস্ট অনলাইনে স্থানীয় সরকার বিভাগে তিনি তার পদত্যাগপত্র জমা দেন। তার আবেদন মঞ্জুর করে স্থানীয় সরকার বিভাগ তার নিয়োগ বাতিল করে আদেশ জারি করেছে। তথ্য অনুসন্ধানে জানা গেছে ২০০৯ সাল থেকে প্রায় ১৫ বছর ধরে ঢাকা ওয়াসার এমডির দায়িত্বে থাকা প্রকৌশলী তাকসিম খান আইনের তোয়াক্কা করেননি। শেখ হাসিনার ঘনিষ্ঠ জন বলে দাপট দেখিয়েছেন দুর্নীতিবাজ তাকসিম খান। দেশের প্রচলিত আইনে বিধান না থাকলেও বিদেশে বসে অফিস করেছেন। বহুবার এমন আদেশ জারি করে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। নিয়োগ বদলি পদোন্নতির ক্ষেত্রেও আইনের তোয়াক্কা করেননি। ঢাকা ওয়াসা বোর্ড সংস্থার পরিচালনা পর্ষদ হলেও তিনি বোর্ডকে নিজের হাতের পুতুলে পরিণত করেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বজন পরিচয় দোদণ্ড প্রতাপ দেখিয়েছেন। খেয়াল খুশি মতো কাজ করে প্রকল্প গ্রহণ করে এবং সংস্থার কাজ বাস্তবায়নে শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন। কর্মকর্তা কর্মচারীদের এক গ্রুপকে বিশেষ সুবিধা দিয়ে তাদের দুর্নীতির সহায়ক হিসেবে কাজে লাগিয়েছেন। তাদের ব্যবহার করে ঢাকা ওয়াসার অর্থ লোপাট করেছেন। জানা গেছে ঋণ নির্ভর যশোলদিয়া পানি শোধনাগার প্রকল্পের সঞ্চালন লাইন নির্মাণে দুর্নীতি হয়েছে ৬০০ কোটি টাকা। দাসেরকান্দি পয় শোধনাগারের যন্ত্রপাতি ক্রয় ৬০০ কোটি টাকা, পানি ও পয় বিলের ৩,২২১ কোটি টাকা এবং ঢাকা ওয়াসা কর্মচারী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ৬২১ কোটি টাকা। ঢাকা ওয়াসার দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক একেএম শহীদউদ্দিন বলেন, বিগত সময়ের সব অনিয়ম ও দুর্নীতি তদন্ত করা হবে। যারা দোষী সাব্যস্ত হবেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর যারা বঞ্চিত রয়েছেন তাদেরও মূল্যায়ন করা হবে। যার যা প্রাপ্য তাকে তা দেওয়া হবে। আর নগরবাসীর পানি ও পয়সেবা সহজীকরণের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত থাকবে। সবসময় আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।